আসসালামু আলাইকুম মাই ডিয়ার ভিউয়ার্স, আপনি কি চাচ্ছেন আপনার রুমে পড়ে থাকা এলইডি বাল্বগুলি মেরামত করতে? তাহলে ভিডিওটি আপনার জন্য অনেক উপকারে আসবে। আসছি ইন্টুর পর। হ্যাঁ, আপনি পারবেন। এই ভিডিওটি যদি দেখেন মনোযোগ সহকারে, তাহলে আপনি নিজেই পারবেন এলইডি বাল্বগুলি মেরামত করতে। কিছু টুলস থাকলেই হবে। আজকে একটি 12 ওয়াটের একটি সুপারস্টার এলইডি বাল্ব মেরামত করে দেখিয়ে দিব। আপনারা সহজভাবে সব কিছু নেবেন, একদম সিম্পল, সব থেকে সহজ পদ্ধতি। আমাদের একটি মডিউল লাগবে, সেটি হলো এলইডি মডিউল। এলইডি মডিউলটি আমরা দারাজ থেকে নিতে পারবো। দারাজের পারচেস লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, কিংবা লোকাল বাজারে আপনারা চাইলে নিতে পারবেন। আর এটি ডাইরেক্ট 220 ভোল্টে চলে, এসি লাইনটে। অন্য কোনো কিছু ডায়োড রেজিস্টার কিছু লাগবে না, জাস্ট এটি দুটিরই তার বের করে আপনার ফোল্ডারের সাথে লেগে দিলেই ওকে চলবে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের যে টুলসগুলি লাগবে, রাং লাগবে, তারপর লাগবে একটি তাতাল, তারপর একটি সোল্ডারিং রজন। জাস্ট এগুলো হলে আপনারা কাজগুলো করতে পারবেন। সিম্পল কিছু টুলস থাকলে করতে পারবেন। যে টুলসগুলি দেখতে পারতেছেন, এই টুলসগুলো যদি থাকে তাহলে আপনারা নিজেরাই ট্রাই করে একবার দেখতে পারেন। আমরা বাল্বটি সিম্পলভাবে দিয়ে খুলব। আমরা আগে এলইডি বাল্বটি কয়েকবার মেরামত করেছি। এখন প্যানেল এলইডি মডিউলটি একদম লিকেজ হয়ে গেছে, এই কারণে এলইডি মডিউলটি একদম বাদ করে দিব। আমরা স্ক্রুগুলো খুলে একদম প্যানেলটি বাদ করে নতুন একটি প্যানেল ডাইরেক্ট এসি ভোল্টেজ যেটা চলে এটি লাগিয়ে দিব। যে মডিউলটির কথা বলছি সেই মডিউলটি আপনার ডাইরেক্ট 220 ভোল্টে চলবে, কোনো রেজিস্টর ডায়োড লাগবে না, এক্সট্রা কোনো মডিউল লাগবে না। শুধু এলইডি মডিউলটি হলেই আপনার কাজ চলে যাবে। এক্সট্রা কোনো মডিউল লাগে না, ওইটি ডাইরেক্ট চলে। আমরা এই মডিউলটি, নষ্ট মডিউলটি বাদ দিলাম। আমরা হিটসিং প্লেটটি আলতোভাবে টুইটার বা সিজার বা যে কোনো মাধ্যমে আলতোভাবে করতে হবে। আপনারা উপরে দেখতে পাচ্ছেন দুটি সোল্ডার পয়েন্ট আছে। সেই সোল্ডার পয়েন্ট থেকে আমরা উপরে যে সোল্ডারগুলি আছে সোল্ডারগুলি ছুটিয়ে নিব, যাতে আমরা পরবর্তী কপারগুলি লাগাইতে পারি। ছুটিয়ে তারপর লাচ দিয়ে মডিউলটি টান দিলে ছুটে যাবে, একদম ছুটে গেলে ইজি পাবে। তারপর বাড়তি তারগুলি দিয়ে দেব। আমরা সেতুগুলি ভালো করে সোল্ডারগুলি সাটিয়ে নেব। আমাদের ওই প্যাকেজটি যেটি তারা নিয়েছে, এই মডিউলগুলি প্যাকেটটি খুললাম। দেখতে পাচ্ছেন দুটি টার্মিনাল দেওয়া আছে, একটি পজিটিভ একটি নেগেটিভ। আমরা পরিমাণ মোতাবেক কপার নিয়ে নেব। আপনাদের পরিমাণ মতো কপার নিয়ে নেবেন। তারপর কপারের ইনস্টলেশনটি খুলে নেব। তারপর আমরা সোল্ডার করব।
এখন আপনারা জাস্ট দেখবেন, ক্লিয়ার করে খুব সুন্দরভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখন একটা সফট একটা মিউজিক বাজবে, আপনার ভিডিওটি ভালো করে দেখুন, তাহলে আপনারা নিজেরা দেখতে পারবেন। আমরা ফোল্ডার লাইটটি লাগিয়ে নেব। ভিডিও একটু লং হয়ে গেছে, এই কারণে দ্রুত করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন আমরা সাকসেসফুল। আপনারা চেষ্টা করলে আপনারাও পারবেন, ইনশাআল্লাহ আপনারা পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে যারা সাবস্ক্রাইব করেননি